Welcome to my channel Moms on Wheels. হ্যালো ফ্রেন্ডস, আজকে বলবো হেঁচকি ওঠার কারণ আর কি করে এটা খুব তাড়াতাড়ি ঠিক করা যায় বা কি করে এটাকে মোটামুটি ম্যানেজ করা যায়। তো প্রত্যেকটা বাচ্চারই কিন্তু হেঁচকি ওঠে। এই ব্যাপারটা নিয়ে অনেকে অনেকবার প্রশ্ন করেছো যে আমার বাচ্চা খুব বেশি হেঁচকি তুলছে, কি করব, কিংবা অনেকক্ষণ একটানা হেঁচকি তুলছে, কি করব। এই কারণেই আজকের ভিডিও। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটন আছে ওটা প্রেস করে দিও, তাহলে ভিডিওগুলো পরপর তোমাদের স্ক্রিনে যেতে থাকবে। তাছাড়া ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করো। হেঁচকি ওঠে তার কারণ হচ্ছে আমাদের যে ডায়াফ্রাম থাকে, ডায়াফ্রামের কিন্তু সবসময় সংকোচন প্রসারণ হতে থাকে। তো এই সংকোচন প্রসারণের সময় বেশি প্রেশার পড়লে তখন কিন্তু আমাদের ভোকাল কর্ড থেকে একটা শব্দ বার হয়। তো সেই শব্দটাই হচ্ছে হেঁচকি। তো এই যে ব্যাপারটা, পুরো ব্যাপারটা তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এই হেঁচকিটা কখন হবে না, যখন ডায়াফ্রামে অস্বাভাবিকভাবে চাপ পড়ে যাবে। কিন্তু এই চাপটা কেন পড়ে? প্রথমত বলবো খাবার বেশি খাওয়ানোর জন্য কিন্তু আমাদের হেঁচকি শুরু হয়ে যায়। মানে বাচ্চাদের ক্ষেত্রে আমি বলছি, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু হেঁচকি শুরু হয়ে যায়, বড়দেরও তাই হয়, কিন্তু আমি এখন বাচ্চাদের কথা বলবো বলে তাই জন্য বললাম যে বাচ্চাদের কিন্তু এই সময় হেঁচকি শুরু হয়ে যায়। দ্বিতীয়ত বলবো অন্য যে কোনো কারণে ও হয়তো সামনের দিকে ঝুঁকে বসেছে, খাওয়ার পরেই ঝুঁকে বসেছে, কিংবা এরকম কোনো কারণে ডায়াফ্রামে চাপ পড়ে গেল। ডায়াফ্রামে চাপ পড়লে কিন্তু ওর হেঁচকিটা শুরু হবে। তৃতীয়ত বলবো বেশি বাতাস চলে গেলে, খাওয়ার সময় মুখ দিয়ে বেশি বাতাস যদি ও খেয়ে ফেলে তখন কিন্তু ওর এটা ডায়াফ্রামের ওপরে প্রেশার ক্রিয়েট করবে, আর এটা করার পরে ওর হেঁচকি স্টার্ট হয়ে যাবে। চতুর্থত বলবো বাচ্চা কিন্তু চমকে উঠলেও হেঁচকি হতে পারে। ও হয়তো কোনো কারণে প্রচণ্ড চমকে গেছে, হঠাৎ করে খুব জোরে কোনো আওয়াজ হয়েছে, প্রচণ্ড চমকে গেছে, সেই কারণেও কিন্তু বাচ্চাদের হেঁচকি উঠতে পারে। তারপরে বলবো বটলের নিপল যদি ঠিক না থাকে, বটলের নিপল, বটলে যারা খাওয়াচ্ছ বা ফিডার ইউজ করছো তাদের কিন্তু যদি নিপলটা ঠিক না থাকে তখন কিন্তু বেশি বাতাস চলে যাওয়ার সম্ভাবনা থাকে ভেতরে। খাওয়ার সময় ওরা খাওয়ার সাথে সাথে বাতাসটাও গিলে ফেলে, তখন কি হয় পেটের ভেতরে গিয়ে ওই ডায়াফ্রামে প্রেশার তৈরি করে, আর তখনই সঙ্গে সঙ্গে হেঁচকি উঠতে শুরু করে। তো এই কারণে কিন্তু বটল বারবার চেঞ্জ করতে বলা হয়, বটল আর বটলের নিপল এটা বারবার বারবার করে চেঞ্জ করতে বলা হয়। আর একটা কারণ 6 মাসের থেকে ছোট বাচ্চাদের যেটা হয় সেটা হচ্ছে ব্রেস্ট মিল্ক খাওয়ার সময় অবশ্যই ওরা বাতাস গিলে ফেলে, কিছু কিছু সময় ঠিকঠাক পজিশন না থাকার কারণে কিন্তু ওরা বাতাস গিলে ফেলতে পারে। তো এই সময় ওদের হেঁচকিটা শুরু হয়ে যায়। এইবার বলবো কি কি করা যেতে পারে যার জন্য এই হঠাৎ করে হেঁচকিটা আমরা থামাতে পারি। প্রথমেই বলবো ঢেকুর তোলানো। ঢেকুর তোলানোর জন্য আমি প্রসেস অনেকবার বলে দিয়েছি ভিডিওতে, তাছাড়া আলাদা করে ভিডিও দেওয়া রয়েছে আমার, যে কি করে বারবার ঢেকুর তোলাতে হয়। আমি বলবো যাদের বাচ্চার খুব বেশি হেঁচকি ওঠে খাওয়ার পরেই কিংবা এরকম কিছু, তখন কিন্তু বাচ্চাকে আমরা অল্প অল্প করে খাওয়াবো, মানে বারে বারে খাওয়াবো কিন্তু পরিমাণটা অল্প দেব। আর তারপরেও যদি দেখি হেঁচকি উঠছে তখন কিন্তু আমরা 5 থেকে 10 মিনিট ছাড়া ছাড়া ওকে ঢেকুর তুলতে সাহায্য করব। মানে কাঁধে নিয়ে আমরা যেভাবে ঢেকুর তোলাই, আবার অনেকগুলো প্রসেস রয়েছে আমি বলে রেখেছি, তো ওই প্রসেসগুলো করে কিন্তু ওকে 5 থেকে 10 মিনিট ছাড়া ছাড়া খাওয়ার মধ্যেই আমরা ঢেকুর তোলাতে থাকবো। তাছাড়া যারা ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছ তারা কিন্তু পুরো খাবার মাঝে একবার ঢেকুর তোলাবে, আবার খাবার শেষের দিকে আরেকবার ঢেকুর তোলাবে, আর খাওয়া শেষ হয়ে গেলে আরও একবার ঢেকুর তুলিয়ে দিও। তাহলে কিন্তু এই হেঁচকির ব্যাপারটা আসবে না, আর হজমের ব্যাপারটাও অনেকটা সামলে যাবে, কারণ এই ঢেকুরটা তোলানোর জন্য কিন্তু পেটের মধ্যে বাতাসটা জমা হয় না, যার জন্য ওদের হজমে সাহায্য হয়। আরও একটা কারণে হেঁচকি ওঠে অনেকক্ষণ যদি তুমি গ্যাপ দিয়ে ফেলো। বাচ্চাদের কিন্তু 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে খাওয়াতে হয়, মানে 2.5 থেকে 3 ঘন্টার গ্যাপে খাইয়ে যেতে হয়। তো এই সময়টা যদি তোমার গ্যাপটা খুব বেশি হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে হেঁচকি তুলতে শুরু করবে। এই সমস্যাটা কিন্তু বারে বারে খাইয়ে ওই সমস্যাটা বন্ধ করা যায়, তাতে পেটটাও ঠিক থাকে ওদের। আর বলবো হেঁচকি উঠলে কিন্তু একটু বড় বাচ্চাকে মুখে চিনি দিয়ে দেওয়া যায়, তাতে কি হয়
ওর কিন্তু মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়, মানে ও অন্যমনস্ক হয়ে যায়, তার জন্য কি হয় ওর হেঁচকিটা অনেক সময় থেমে যায়। আর একটু বড় বাচ্চা যারা বুঝতে শিখেছে তাদের জন্য কিন্তু কিছুক্ষণ শ্বাস বন্ধ করে রাখলে হেঁচকিটা থেমে যায়। কিন্তু মনে রাখতে হবে কখনোই আমরা বাইরে থেকে ওর নাকে হাত দিয়ে শ্বাস বন্ধ বা এরকম কিছু করব না। একটু বড় বাচ্চা যা 3-4 বছর হয়ে গিয়েছে ওকে বলবো তোমার নাকটা একটু বন্ধ রাখো, হাত দিয়ে নয়, নিঃশ্বাসটা একটু বন্ধ রাখো। তো ও যেভাবে নিঃশ্বাসটা বন্ধ রাখবে ওকে ছেড়ে দিতে হবে, কোনোভাবেই কিন্তু আমরা কোনো কিচ্ছু করব না। ওকে একটুখানি বললে ও যতটুকু করে তার মধ্যে যদি ঠিক হয়ে যায় তো খুবই ভালো, তাছাড়া আমরা কোনো কিচ্ছু করব না। আর লাস্টলি বলবো কোন অবস্থাতে কি কি করা চলবে না, সেটা হচ্ছে এই কোনো হাত দিয়ে নাক বন্ধ বা জিভ ধরে টানা কিংবা মুখের মধ্যে হাত দেওয়া কোনোভাবে চলবে না হেঁচকির জন্য। আর যদি কোনো খুব অসুবিধে হয়ে যায়, বারে বারে হেঁচকি উঠেই যাচ্ছে কিংবা মাথায় কোথাও ধাক্কা লেগেছে তারপরে হেঁচকি উঠছে, এটা অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর তাছাড়া আমি বলবো যে কোনো সময় যদি শ্বাসকষ্ট শুরু হয় হেঁচকি তুলতে তুলতে, তখন তো অবশ্যই ডাক্তারের কাছে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাওয়া দরকার। আর পুরো 1 গ্লাস জল খাইয়ে দিলে কিংবা বারে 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 প্রচুর জল খাইয়ে যাচ্ছ হেঁচকি থামানোর জন্য, এটা কিন্তু করো না। অল্প জল খাইয়ে দেখো, তাতে যদি অসুবিধে থামে তো ভালো। বড় বাচ্চাদের ক্ষেত্রে বলছি, অবশ্যই 6 মাসের পরে জল দেওয়ার কথা, তো বড় বাচ্চাদের জন্য অল্প একটু জল দিয়ে দেখো, যদি থামে তো ভালো কথা, না হলে কিন্তু বারে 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 জল খাইয়ে ওর পেটটা ভর্তি করে দেওয়া যাবে না। আর বলবো আস্তে আস্তে ম্যাসাজ করে দাও, তাতে কি হবে পিঠের দিকটা আস্তে আস্তে ম্যাসাজ করলে অনেক সময় হেঁচকি থেমে যায়। তাছাড়া বলবো এরকম অনেকে বলে যে চমকে দিলে হেঁচকি থেমে যায়, কি অন্যমনস্ক হয়ে যায় হেঁচকি থেমে যায়, বাচ্চাদের ক্ষেত্রে আমরা কখনোই করব না, বাচ্চা চমকে গেলে হেঁচকি বেড়ে যেতে পারে, কখনোই কিন্তু ওর হেঁচকি থেমে যাবে না। অতএব আমরা কখনোই ওদের চমকে দেব না। তো এই ব্যাপারগুলো করে দেখো, আমার মনে হয় টিপস কাজে লাগবে, যদি কাজে লাগে আমাকে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক আর শেয়ার করো। থ্যাংক ইউ।